हेलो गाइज वेलकम बैक टू माई चैनल शरीफ़ वर्ल्ड और हमें आज एन कलकता एयरपोर्टे हमार 10টায় फ्लाइट आमार मेन जे जार्नी आज के मैं जे जगह जाता हे अजमेर शरीफ ख्वाजा बाबार मजारे उद्देश्य हमें आज के बैरिए तो ओखान फार्स्ट एखान दिल्ली जाब तरपर अजमेर तरपर आगरा तो पुरो टूरटाई तोमे संगे यूट्यूब चैने भिडियोते शेयर करब तुम्हारा संगे थको देखते थको हमें सब किस तुम्हारे संगे शेयर करब और हाँ सबर जो दुआ थकबे हमारे तरफ थे नतून बचर अनेक शुभेच्छा रही 2022 मैं 2022 जान सबाइर भलो जाए सबा खूब भलोक काटा पुरानो जिसमस्त कष्ट बेदना दुख जगू आगू झेड़े मुछे 2021 मैं 2021 सब किस मुछे जा 2022 आगाम शुभेच्छा रही सबाई जान भलो काटुक और डिसेम्बरे मैं डिसेम्बर शेषे अजमेर गए ख्वाजा बाबार दरबारे गए 2021 शेष और जानुर प्रथम आसब सो दुआ करब सबार जो तो तुम्हरा संगे थेको खूब इंटरेस्टिंग अनेक सुंदर अनेक सरप्राइज तुम्हारे जो अपेक्षा कर जरा जरा एखो हमार चैनल के सबसक्राइब करनी ता चटपट गए चैनल के सबसक्राइब कर नाओ कारण हमार प्रत्येक वीडियो नोटिफिकेशन सरसरि तुम्हारे पहुँचे जाए दारूण मजा दारूण आनंद और खूब सुंदर सुंदर जिनिस तुम्हारे संगे शेयर करब मैं टोटाली एक सरप्राइज तुम्हारे जो अपेक्षा करो संगे थे शरीफ़ वर्ल्ड सो गाइज तुम्हारा देखते ही पाच एन कलकता एयरपोर्टर भरे रही आरा बलवेज फार्स्ट तो ये सूटकेसगुलो लागेजगुलो सब देजन एखे लाइने आई तो एखन लगेज चेकिंग होच्छे सेखाने एखनो पर्यन्त दाड़िये आछि सबाई देखते ही पाच्छो तोमरा माने भिडियोटा स्किप ना करे पुरोटाई देखो माने एयरपोर्टेर रुल्स रेगुलेशन सबकिछुई आमार मने हय तोमरा ई भिडियोर माध्यमे जानते पारबे जेहेतु आमादेर डोमेस्टिक डिपार्टमेंट तो सेजन्य एबार आमरा नीचेर दिके जाच्छि तो तुमी देखतेई पाच्छो आमी एक्सेलेटरे आछि एटा होच्छे इंडिगोर बस और दूरे अनेक देखो इंडिगोर प्लेनगुलो माने दाड़िये आछे स्टपेज अनुजाई तो सेखान पर्यन्त ई बसगुलो निये जाबे और आमादेर एखन बोर्डिंग पास हयनि किछुक्षणेर मध्येई हबे और आमरा एखन एखाने वेट करछि इतिमध्ये किछु स्नैक्स खाबार इच्छा गेलो ताई भाबछि एकटु बार्गार सैंडविच टी ये समस्त किछु निये नि আর আপ তো কোল্ড ড্রিংকস এর জন্য ফার্স্ট না আমি একটু তুমি নিয়ে বার্গার এসেছে আর আর কোল্ড ড্রিংকস তো এখন আমরা কি খাবো বার্গারের কোল্ড ড্রিংকস তাই মাক্স পরে খেতে বলেছে মাক্স পরে খাওয়া যায় এই জাস্ট চা খাচ্ছি এখন হ্যাঁ
এবার বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে আছি। এবার কিন্তু ইন্ডিগোর বাসে উঠে প্লেনের কাছে যাব। এই উঠছি এবার কিন্তু ওই বাসে, ওখান থেকেই কিন্তু ফ্লাইটে উঠব। তো দেখো ইন্ডিগোর বাস। এখন আছি মানে ইন্ডিগোর পাশে। ওখান থেকে আমি আমাদের যে মানে আর কি প্লেনটা আমাদেরকে নিয়ে যাবে সেটাতে উঠবো। আমি জানি অনেকেই হয়তো ভাবছেন যে এটা আবার কি দেখাচ্ছে, প্লেনে উঠছে যাচ্ছে বসে আছে ওয়েট করছে বোর্ডিং পাস করছে। আসলে কি বলুন তো, আমার জীবনে যেগুলো হয় বা ঘটে সবটাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আর তার জন্যই তো আজকে আমি তোমাদের কাছে ইউটিউবার। এখানে প্রচুর নয়েজ হচ্ছে, কেউ বুঝতে পারছে না। ভিডিও হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো, তোমরা অনেক কিছু দেখতে পাবে। তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সারিফাস ওয়ার্ল্ড, আর অনেক ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য আমি তুলে ধরবো। তো সঙ্গে থেকো, তোমরা সারিফাস ওয়ার্ল্ডের সঙ্গে থেকো। A new cabin crew member. Our crew today speak English, Hindi and Bangla. We're truly elated to have you back on board with us today. Requesting crew for demo, please. Indigo के लिए आपका है सफर। प्रत्येक उड़ान से पहले ये विमान विस्तार पूर्वक सैनिटाइज किया गया है। सफर शुरू हो गया है। देखते ही पाचो नाक और मुंह तो ऑलरेडी प्लेन किंतु ढके रखे, अपने हाथ नियमित करें और अपनी सीट पर बैठे रहे। विमान कर्मी द्वारा अनुसंधान यंत्र लगे हैं। हमारे विमान सैनिटाइज किए जा चुके हैं। कृपया अपने साथ लाए क्लीनिंग प्रोडक्ट्स का इस्तेमाल कैबिन में ना करें, क्योंकि इसे नुकसानदायक रिएक्शन हो सकता है। प्लीज रीड द सेफ्टी इंस्ट्रक्शन कार्ड प्लेस्ड इन योर सीट पॉकेट इन फ्रंट, फास्टन योर सीट बेल्ट। হ্যাঁ, আবার অনেকে কিন্তু আমার এই ভিডিওটা দেখে অনেক এনজয় করছো বা তোমাদের বেশ দেখতে সব কিছু ভালো লাগছে। তো এই কারণেই তো তোমাদের এই ভালো লাগার বিষয়গুলোই তো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই তো আমাকে এনার্জি দেয়। সত্যি তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, এবং আমার সত্যি খুবই খুবই ভালো লাগে। এইভাবে আমার পাশে তোমরা থেকো এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও, এটাই আমি চাই। আর আগামীকাল যেন তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। সো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার ফ্লাইট কিন্তু ফ্লাই করে গেছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা অনেক উঁচুতে উঠছি। আর কিছুক্ষণের মধ্যেই, 2 ঘন্টার মধ্যে মানে 2 আওয়ার্সের মধ্যেই কিন্তু দিল্লি পৌঁছে যাব। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, খুব ভালো লাগবে। দেখো না, অনেক সময় তো আমরা ল্যান্ডের অনেক প্রকৃতি দেখে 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 আমাদের তিত বিরক্ততা লেগে গেছে, বাট এখন আমি তোমাদেরকে আকাশের উপরে নিয়ে যাব। দেখো কত সুন্দর লাগছে, দেখো সাদা সাদা মেঘগুলো জমেছে, মনের মধ্যে একটা যেন কবি কবি ভাব চলে আসছে, এবং নিজেকে কোনো একটা জায়গায় যেন খুব পিসফুল একটা ফিল হচ্ছে। দেখো আর মেঘগুলো দেখে যেন মনে হচ্ছে জাস্ট উইন্ডোটা ওপেন করে আর মেঘের উপর দিয়ে হাঁটি।
খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানি। একটা গান মনে পড়ে যাচ্ছে জানো তো, আসমা কি ছাত সে একটা গান আছে না, ওই গানটা খুব মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এই জাস্ট ল্যান্ড করছে 11:59, অলরেডি 12 PM। তো এই ল্যান্ড করছে দিল্লিতে, কলকাতা থেকে এসেই গেছি। দেখতেই পাচ্ছ পুরো ল্যান্ডের বিল্ডিংগুলো সব কিছু একদম স্মল দেখাচ্ছে। একদম কিন্তু ঘড়ির কাটায় 12 PM। ওয়েডনেসডে 29th December। তো দেখতে পাচ্ছ কলকাতা থেকে দিল্লি কিন্তু একদম আমাদের ট্রেনটা ল্যান্ড হচ্ছে। হ্যাঁ, একটা কথা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, তোমরাও কি আমার সঙ্গে কলকাতা থেকে দিল্লি আসলে, মানে এটাই কি ফিল করলে? অবশ্যই কিন্তু জানিও। স্টেডিয়াম দিল্লি, ইয়েস, ওয়াও, অসাম ভিউ। রাস্তাগুলো দেখো খালি জাস্ট অসম অসম। এই দিল্লি এয়ারপোর্ট, ও মাই গড, ব্রিপিং মাই হার্ট অলরেডি। দেখো এই ল্যান্ড করলো, উপর থেকে নিচে যখন নামে তখন সত্যি ব্রিপিং করে, ব্রিপ করে হাতটা। সো গাইজ, দিল্লি এয়ারপোর্ট পৌঁছে গেছি, আর পুরো ট্যুরটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, পুরো জার্নিটা, পুরো ট্যুরটা তোমাদের সঙ্গে আমি ওয়ান বাই ওয়ান করে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব। তো অনেক কিছু সারপ্রাইজ রয়েছে, অনেক দেখার এখনও বাকি আছে। তো তোমরা কিন্তু যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে।
দিল্লি কিন্তু পৌঁছে গেছি আর তোমাদের জন্য রয়েছে অনেক সারপ্রাইজ। আর পুরো জার্নিটা আমি আমার ইউটিউব চ্যানেলে ওয়ান বাই ওয়ান করে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা তোমরা সরাসরি পেয়ে যাও। সো গাইজ, সঙ্গে থাকো স্যারি ফার্স্ট ওয়ার্ল্ডের। এই যে কিছুদিন আগেই তো 25th December গেল, ক্রিসমাস, বড়দিন, আর সেই জন্য দিল্লি এয়ারপোর্টে দেখো স্যান্টা ক্রিসমাস ট্রি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। খুব ভালো লাগছে, বেশ ফিলিংসটাও খুব অসাধারণ লাগে, বিশেষ করে 25th December সব মিলিয়ে খুবই টোটালি খুব সুন্দর লাগছে। আসছে, এক্সকিউজ মি, এই আমার লাগেজ চলে এলো। না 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 না, ছোট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মা এত ছোট লাগছে, নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো স্যারি ফার্স্ট ওয়ার্ল্ডের।